রাত 10টার পর পুলিশ কেন লাউড স্পিকার বন্ধ করে দেয়? কত জোরে ডিজে বাজানো আইনত অপরাধ? হাসপাতালের সামনে হর্ন বাজানো বা ডিজে সাউন্ড বাজানো নিষিদ্ধ কেন? তাছাড়া সম্প্রতি রাজ্যের বিভিন্ন প্রশাসন এবং আদালতের নির্দেশে বিভিন্ন মসজিদ, মন্দির বা অন্য কোনো ধর্মস্থানে লাউড স্পিকারের উপর বিভিন্ন বিধিনিষেধ আরোপ করা হয়েছে। আসলে কি সাধারণ মানুষের স্বাস্থ্য, ঘুম বা ছাত্রছাত্রীদের পড়াশোনা বা শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখাই কি এর আসল উদ্দেশ্য? আজকের ভিডিওতে আমরা জানব ভারতে শব্দদূষণ আইন সম্পর্কে বিস্তারিত। প্রথমে দেখে নিই শব্দদূষণ আসলে কি। যখন অতিরিক্ত শব্দ মানুষের স্বাভাবিক জীবন, ঘুম, ছাত্রছাত্রীদের পড়াশোনা বা স্বাস্থ্যের ক্ষতি করে, তখন আমরা তাকে সাধারণত শব্দদূষণ বা নয়েজ পলিউশন বলতে পারি। যেমন অতিরিক্ত লাউড স্পিকারের ব্যবহার, গাড়ির হর্ন বাজানো, ডিজে সাউন্ড, বাজি পটকার শব্দ, নির্মাণ কাজের অতিরিক্ত আওয়াজ ইত্যাদি। এবার দেখে নিই ভারতবর্ষে শব্দদূষণ সংক্রান্ত আইন কবে পাশ হয়েছে। ভারতে শব্দ নিয়ন্ত্রণের প্রধান আইনটি হল দ্য নয়েজ পলিউশন রেগুলেশন অ্যান্ড কন্ট্রোল রুলস 2000। এই আইনটি ভারতের সরকার 2000 সালে পাশ করেছিল, যা মূলত এনভায়রনমেন্টাল প্রোটেকশন অ্যাক্ট 1986 এর অধীনে তৈরি হয়। এবার আমরা দেখে নিই এলাকা ভিত্তিক কত ডেসিবেলের শব্দ অনুমোদিত। নয়েজ পলিউশন রেগুলেশন অ্যান্ড কন্ট্রোল রুলস 2000 আইন অনুযায়ী এই উদ্যোগের উদ্দেশ্য শুধু শব্দ দূষণ নয়, বরং বাসিন্দাদের মানসিক স্বস্তি ও শান্তিপূর্ণ পরিবেশ নিশ্চিত করা। যারা নিয়ম ভঙ্গ করবে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। এলাকাগুলিকে মূলত 4টি ভাগে ভাগ করা হয়েছে। প্রথমত রেসিডেন্সিয়াল এরিয়া বা বসবাসের এলাকা, যেখানে দিনের বেলায় 55 ডিবি এবং রাত্রির বেলাতে 45 ডিবি মাত্রা শব্দ অনুমোদিত। দ্বিতীয়ত কমার্শিয়াল এরিয়া বা বাণিজ্যিক এলাকা, যেখানে দিনের বেলায় 65 ডেসিবেল এবং রাত্রির বেলায় 55 ডেসিবেল মাত্রার শব্দকে অনুমোদন দেওয়া হয়েছে। তৃতীয়ত ইন্ডাস্ট্রিয়াল এরিয়া বা শিল্পাঞ্চল, যেখানে শব্দের মাত্রা দিনের বেলায় 75 এবং রাত্রিবেলাতে 70 ডেসিবেল পর্যন্ত নির্ধারিত করা হয়েছে। চতুর্থ অর্থাৎ শেষ এলাকা, যেটাকে বলা হয় সাইলেন্স জোন বা নীরব এলাকা। এই জোনের মধ্যে দিনের বেলায় 50 ডেসিবেল এবং রাত্রিবেলায় 40 ডেসিবেল পর্যন্ত শব্দের মাত্রাকে অনুমোদন দেওয়া হয়েছে। এবার তাহলে আমরা দেখি সাইলেন্স জোন আসলে কি। সাধারণত হাসপাতাল, স্কুল, কলেজ বা আদালতের আশেপাশে 100 মিটার দূরত্ব পর্যন্ত এলাকাকে সাইলেন্স জোন বা নীরব এলাকা বলা হয়। এই 100 মিটার এরিয়ার মধ্যে জোরে গাড়ির হর্ন বাজানো, ডিজে সাউন্ড বাজানো বা উচ্চ স্বরে গাড়ি চালানো সম্পূর্ণভাবে নিষিদ্ধ। রাত্রি 10টার নিয়মটা কি? ভারতের শব্দদূষণ আইন অনুযায়ী রাত্রি 10টার পর থেকে সকাল 6টার আগে পর্যন্ত সময়ে বিভিন্ন খোলা জায়গায় লাউড স্পিকারের ব্যবহার সম্পূর্ণভাবে নিষিদ্ধ। তবে এক্ষেত্রে কিছু কিছু ধর্মীয় অনুষ্ঠান অথবা কিছু সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য রাজ্য সরকার বছরে 15 দিন, ম্যাক্সিমাম 15 দিন রাত্রি 12টা পর্যন্ত লাউড স্পিকার বা সাউন্ড ব্যবহারের অনুমোদন দিতে পারে। এই আইন ভাঙলে, শব্দদূষণ আইন ভাঙলে কি শাস্তি হতে পারে? যদি কোনো ব্যক্তি বা কোনো গোষ্ঠী অথবা কোনো প্রতিষ্ঠান অতিরিক্ত শব্দ করে বা অনুমতি ছাড়া লাউড স্পিকার ব্যবহার করে, তাহলে তাদের সেই সাউন্ড ব্যবহার পুলিশ তৎক্ষণাৎ বন্ধ করে দিতে পারে, তাদের বাদ্যযন্ত্র বাজেয়াপ্ত করতে পারে, প্রয়োজনে তাদের জরিমানা হতে পারে, এমনকি তাদের জেল পর্যন্ত হতে পারে। আবার অনেক সময় দেখা যায় বিয়ে বাড়ি, রাজনৈতিক সভা বা ডিজে পার্টিতে অতিরিক্ত শব্দের কারণে সাধারণ মানুষ সমস্যায় পড়েন। আর এই কারণে আদালত বা পুলিশ প্রশাসন শব্দ নিয়ন্ত্রণে কঠোর ব্যবস্থা গ্রহণ করেন। মনে রাখবেন, শব্দ শুধুমাত্র আনন্দের জন্য নয়। শব্দ যদি অতিরিক্ত মাত্রায় হয়ে থাকে তবে তা মানুষের জন্য অত্যন্ত কষ্টের হয়ে যায়। তাই আইন মেনে শব্দ বা সাউন্ড বা বাদ্যযন্ত্রের ব্যবহার করুন। নিজের এবং অন্যের শান্তি বজায় রাখুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কমেন্ট করে জানান আপনার এলাকায় শব্দ দূষণের সমস্যা কতটা।